হ্যালো ভিউয়ার্স, এলপিজি ওভেনে রান্না করতে গিয়ে কখনো কখনো দেখা যায় ওভেন নব টাইট হয়ে যাচ্ছে কিংবা সিম করলে ফ্লেম বন্ধ হয়ে যাচ্ছে। আপনি যদি এই সমস্যার সম্মুখীন হয়েছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যে। ওভেন ডিসম্যান্টলিং এবং রিপেয়ারিং স্টেপ বাই স্টেপ জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এলপিজি লিকেজ সংক্রান্ত ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, অনায়াসেই তা দেখে নিতে পারবেন। শুরুতেই গ্যাস রেগুলেটরটিকে খুলে নিতে হবে। এখন ওভেন রিপেয়ারিংয়ের জন্য প্রয়োজনীয় টুলসগুলি দেখে নিয়ে চলুন। একটি বড় স্ক্রুড্রাইভার, একটি ছোট স্ক্রুড্রাইভার, 8 এবং 10 নাম্বার ডাবল এন্ডেড স্প্যানার, একটি স্টোভ পিন নতুবা এক টুকরো ব্রেক ওয়্যার হলেও চলবে, রাউন্ড ব্রাশ, একটি টুথব্রাশ, একটি স্কেচ পেন, 100 ml এর মতো কেরোসিন তেল, এক টুকরো পরিষ্কার সুতির কাপড় এবং গ্যাস ভালভ গ্রিজ। ডিসমেন্টলিংয়ের শুরুতে ওভেনের স্টোভ নব দুটি খুলে নিতে হবে। কোনো স্টোভ নব স্ক্রু লক দিয়ে আটকানো থাকে, সেক্ষেত্রে স্ক্রু খুলে তবেই স্টোভ নব ওপেন করতে হবে, নতুবা স্টোভ নব ভেঙে যেতে পারে। এরপর প্যান সাপোর্ট এবং বার্নার দুটি খুলে রাখতে হবে। এখন ওভেনটিকে উল্টে নিয়ে এয়ার মিক্সিং পাইপ দুটিকে খুলতে হবে। অনেক ওভেনে মিক্সিং পাইপ ফ্লাই নাট দিয়ে আটকানো থাকে, সেক্ষেত্রে প্লায়ারের প্রয়োজন হয়। ফ্লাই নাটের পরিবর্তে 10 নম্বর নাট থাকলে তা স্প্যানার দিয়ে খুলে নিতে হবে। ওভেনটিকে পুনরায় সোজা করে নিয়ে স্পিন্ডেল কভার দুটির স্ক্রু খুলতে হবে। স্ক্রুয়ের হেড অতিরিক্ত নোংরা হয়ে থাকলে তা স্ক্রুড্রাইভার দিয়ে পরিষ্কার করে নিয়ে কভারগুলি খুলতে হবে। এখন ওভেনের কন্ট্রোল ভালভটি খোলার জন্য স্পিন্ডেলের মধ্যে নবটি পুনরায় লাগিয়ে অল্প প্রেস করে নিটিং পিন বা লক পিনটিকে ছোট স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নিতে হবে। লক পিন খোলা হলে খুব সাবধানে স্পিন্ডেল এবং স্প্রিং বের করে নিয়ে একটি স্কেচ পেনের পেছনের দিক কন্ট্রোল ভালভের ভেতর ঢুকিয়ে ভালভটিকে বাইরে নিয়ে আসতে হবে। এখন দেখে নিন কন্ট্রোল ভালভটিতে অতিরিক্ত কোনো স্ক্র্যাচ রয়েছে কিনা। ভালভ খুব পুরনো হলে প্রয়োজনে তা বদলে নিতে হবে। শুধুমাত্র তেল চিটচিটে নোংরা থাকলে ভালভটিকে কেরোসিন তেল এবং ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলেই চলবে। স্ক্র্যাচ অতিরিক্ত হলে তা ঠিক করে নেওয়াই ভালো, কিন্তু কখনোই স্যান্ডপেপার দিয়ে পরিষ্কার করা উচিত নয়, কারণ এর ফলে পিতলের ভালভটি অধিক ক্ষয় এবং স্ক্র্যাচ হয়ে গিয়ে গ্যাস লিকেজ হতে পারে। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো কন্ট্রোল ভালভের স্ক্র্যাচ দূর করার বিশেষ কৌশল। তাই ভিডিওটি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন।
একইভাবে দ্বিতীয় কন্ট্রোল ভালভটিকে খুলে নিয়ে সমস্ত পার্টসগুলিকে কেরোসিন তেলের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এখন গ্যাস ককের নজেল অর্থাৎ জেট দুটিকে 8 নম্বর স্প্যানার দিয়ে খুলে নিয়ে সেগুলি কেরোসিন তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। বার্নারগুলো ভালোভাবে চেক করে বার্নারের ছিদ্রগুলোর মধ্যে কোনো ব্লকেজ রয়েছে কিনা তা দেখে নিন। একই সঙ্গে এয়ার মিক্সিং পাইপ দুটিও চেক করতে হবে। নোংরা কিংবা কার্বন জমে থাকলে প্রয়োজনে তা পরিষ্কার করে নিতে হবে। এরপর কেরোসিনে রাখা সমস্ত পার্টসগুলোকে একে একে ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। কন্ট্রোল ভালভ পরিষ্কার করার সময় খেয়াল রাখতে হবে কোনো প্রকার তেল বা ময়লা যেন লেগে না থাকে। একই সঙ্গে ব্রেক ওয়্যারের সূক্ষ্মতার কিংবা স্টোভ পিন দিয়ে ভালভের ওপেনিংগুলো পরিষ্কার করে নিতে হবে। এখন রাউন্ড ব্রাশ দিয়ে গ্যাস কক দুটির ভেতরের অংশ পরিষ্কার করতে হবে। খেয়াল রাখতে হবে গ্যাস পাইপে যাতে তেল না যায়। এখন ছোট স্ক্রুড্রাইভারের মধ্যে কাপড় জড়িয়ে গ্যাস ককের ভেতরের তেল ও নোংরা সব পরিষ্কার করে নিতে হবে। একইভাবে দ্বিতীয় গ্যাস ককটিকেও পরিষ্কার করতে হবে।
অন্যান্য সব ছোট ছোট পার্টসগুলোকে কাপড়ে মুছে নেওয়ার পর স্টোভ পিন দিয়ে জেট দুটিকে পরিষ্কার করে কাপড় দিয়ে মুছে নিতে হবে। স্পিন্ডেল দুটিকেও ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে কাপড় দিয়ে তা মুছে নিতে হবে। গ্যাস ভাল্ব থেকে যাতে কোনো গ্যাস লিকেজ না হয় তা সুনিশ্চিত করার জন্যে এবং ভাল্বকে স্মুথ করতে গ্যাস ভাল্ব গ্রিজ স্বল্প পরিমাণে ভাল্বে লাগিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে অতিরিক্ত গ্রিজ গ্যাস ভাল্বের ছিদ্রগুলোতে যেন না যায়। গ্রিজিং কমপ্লিট হলে গ্যাস ভাল্বটিকে খুব সাবধানে ককের ভেতর প্লেস করে স্প্রিং সমেত স্পিন্ডেলটিকে লক পিন দিয়ে ভাল্বের সঙ্গে সেট করতে হবে। এরপর দেখে নিন স্পিন্ডেলটি ঠিকঠাক প্লে করছে কিনা। একইভাবে দ্বিতীয় গ্যাস ভাল্বটিকে পরিষ্কার করে নিয়ে গ্রিজিং করতে হবে।
অতিরিক্ত গ্রিজ গ্যাস ভাল্ব থেকে মুছে নিয়ে ভাল্বটিকে ককের ভেতর প্লেস করে দিন। একইভাবে স্পিন্ডেলটিকে লক পিন দিয়ে ভাল্বের সঙ্গে সেট করুন। এখন গ্যাস জেট দুটি স্প্যানার দিয়ে ভালোভাবে ককের আউটলেটে লাগিয়ে দিতে হবে। গ্যাস জেটটি লাগানোর সময় অতিরিক্ত টাইট করা যাবে না, এতে জেটের থ্রেড ভেঙে যেতে পারে। জেট কোনোভাবে ভেঙে থেকে গেলে পুরো গ্যাস ককটি চেঞ্জ করতে হবে। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসব ভেঙে যাওয়া জেটের টুকরোকে খুব সহজে কিভাবে বের করা যায়। স্পিন্ডেল কভারের বেস দুটিকে ভালোভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। একই সঙ্গে স্পিন্ডেল কভার দুটিকেও কেরোসিন দিয়ে পরিষ্কার করতে হবে। এরপর ওভেনটিকে সোজা করে রেখে গ্যাস পাইপ সমেত গ্যাস কক সেটটিকে স্পিন্ডেল হোলের মধ্যে ঢুকিয়ে স্ক্রু দিয়ে স্পিন্ডেল কভার দুটিকে ভালোভাবে টাইট করে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে স্পিন্ডেল কভারের অন পয়েন্টটি থাকবে ওপরের দিকে এবং বাম দিকে থাকবে সিম।
ওভেনটিকে পুনরায় উল্টে নিয়ে এয়ার মিক্সিং পাইপ দুটিকে গ্যাস জেটের মধ্যে সেট করে বোল্ট দিয়ে তা টাইট করে দিতে হবে। প্রয়োজনে পাইপটিকে সোজা করে ধরে রেখে টাইট করে নেওয়াই ভালো। এখন ওভেনটিকে সোজা করে বসিয়ে বার্নার, প্যান সাপোর্ট এবং পুশ নবগুলো লাগিয়ে দেখে নিই চলুন গ্যাস ওভেন ঠিকঠাক কাজ করছে কিনা। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন। বি সেফ, টেক কেয়ার, টাটা।